কথা তোমার শরীরের কোন জায়গা তো আমি দেখা দেখে বাধা দিবা না আপনি তো একটা সোজা মানুষ তাহলে আমি করো কেন তুমি আছে আছে বেকা আছে এই যে আমার আঙ্গুল আঙ্গুল বেকা না আমি বস করে করো আঙ্গুল তো ইচ্ছা করে বেকা করতে যে আমিও বেকা করছি কত কথা বলো না পুরো মেনুটা চল চল চল